হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আচার। তার জন্য সবার প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমগুলোকে পরিষ্কার করে মুছে নিচ্ছি যাতে একটু জল না থাকে। আর এখানে আমগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এখানে মুছে নেওয়ার কারণ হচ্ছে যদি আমের মধ্যে জল থাকে আমটা শুকোতে সময় লাগবে। তো আমগুলোকে পিস পিস করে কেটে নেওয়ার পর এর মধ্যে হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিয়েছি। আর আমি শুধু হলুদ মাখিয়েছি, নুন মাখালে এর থেকে জল সরবে বলে নুন মাখাইনি। এরপর এটাকে একদিনের জন্য কড়া রোদে শুকিয়ে নেবো। আর এখানে মশলা আমি রেডি করে নিচ্ছি। সবার প্রথমে ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন শুকনো করে ভেজে নেবো, ভেজে গুঁড়িয়ে নেবো। আর আমি এখানে শুকনো লঙ্কাটাও ভেজে গুঁড়িয়ে দিয়েছি, এটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এই মশলাগুলোকে সব এক জায়গায় জড়ো করবে। এরপর এর মধ্যে দেবো কালো সর্ষে একটু বেটে। আর কালো সর্ষেটা আমি বাটার আগে একটু রোদে রেখেছিলাম, তারপর আমি বেটেছি। তার মধ্যে এখানে শুকনো লঙ্কা বেটে পাইল করেছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। এইগুলো সব দিয়ে একটা বড় পাত্রের মধ্যে এই মশলাটাকে ঢেলে দিয়েছি। আর সর্ষের তেল গরম করে নিয়ে তারপরে এই মশলার মধ্যে দিয়ে, এই মশলার মধ্যে আমি সমস্ত কাঁচা আমগুলোকে বা শুকিয়ে রাখা আমগুলোকে দিয়েছি। দিয়ে এটাকে প্রায় 10 থেকে 15 দিন রোদ খাওয়ালেই রেডি।